প্রিয় পদ্ম ফুল, আমি ভেবে উঠতে পারছি না কিভাবে কি বলবো। আজ চলে যাব ভাবতেই বুকে তোলপাড় চলছে। তার কারণ তুমি। যেদিন তোমাকে প্রথম দেখি থমকে গিয়েছিল নিঃশ্বাস, কণ্ঠনালী এতটুকুও মিথ্যে বলিনি। সেদিন শুটিংয়ের সংলাপ বলতে গিয়ে ভুল করেছি বারবার, না চাইতেও বারবার চোখ ছুটে যাচ্ছিল লাহাড়ি ঘরের দিকে। বুকে থাকা হৃৎপিণ্ডটা শিরশিরে অনুভূতি শুরু হয় সেই প্রথম দেখা থেকে। প্রতিটা ক্ষণ গুনেছি তোমাকে, দ্বিতীয়বার দেখার আশায় প্রতিটা মুহূর্ত গুনেছি। দ্বিতীয়বার দেখা পাই নাই, যখন বেগুন নিতে আসো সেদিন কথা বলার লোভ সামলাতে পারিনি। টমেটোর অজুহাতে শ্রবণ করি পদ্ম ফুলের কণ্ঠ, মনে হচ্ছিল এমন ঋণ ঋণে গলায় স্বর আর কখনো শুনিনি। রাতের ঘুম আড়ি করে বসে, তোমায় প্রতিনিয়ত দেখার একমাত্র পন্থা তোমার স্কুল। সবার অগোচরে কতবার তোমার পিছু নিয়েছি, তুমি বোকা, ধরতে পারো না একবারও। সুন্দরীরা বোকা হয়, আবার প্রমাণ হলো। এই রাগ করবে না, তোমাকে বোকা বলেছি। জানতে পারি তোমার মায়ের ইচ্ছে তুমি অনেক পড়বে, অনেক উঁচু বংশ থেকে বিয়ার প্রস্তাব এসেছে, তাও তিনি ফিরিয়ে দিয়েছেন। সেখানে আমি অতি সামান্য, তবুও সাহস করে তোমার বাবার কাছে বিয়ের প্রস্তাব দেই। পদ্ম ফুলটাকে আমার যে চাই, তিনি রাজি হননি, নায়কের সাথে আত্মীয়তা করবেন না, আর বললেন তোমার অনেক পড়া বাকি, তোমার মা কিছুতে রাজি হবেন না। আহত মনে দুই পা পিছিয়ে আসি। ভেবেছি তোমার কলেজ পড়া শেষ হলে পরিবার নিয়ে বিয়ের প্রস্তাব নিয়ে আসব। তোমার মা সম্পর্কে যা জেনেছি বুঝেছি তাতে এতটুকু বিশ্বাস ছিল, তিনি নায়ক বলে আমাকে হারাবেন না, তিনি বিচক্ষণ মস্তিষ্কের মানুষ। আমি তোমায় ভালোবাসি পদ্মফুল। ইতি লিখনসা।